আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। বছরটা আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল। কিছু প্রিয় মানুষ দূরে সরে গেল, আবার জীবনের পথে হঠাৎ করে এসে জুড়ে গেল নতুন কিছু আপনজন। আপন মানুষ হারালাম, তার সঙ্গে জীবনকে চিনলাম আরো গভীরভাবে। দিন শেষে যাদের সবচেয়ে বেশি আপন মনে হয়েছিল, তারাই পেছনে কথা বলতে এক মুহূর্ত দ্বিধাবোধ করেনি। বছরটা চলে যাচ্ছে ঠিকই, কিন্তু এই বছরে পাওয়া আঘাতগুলো কখনো ক্যালেন্ডারের পাতা দেখে মুছে যাবে না। আঘাতগুলো দেখে যাবে স্মৃতির গভীরে নীরব চিহ্ন হয়ে। এই বছরটা আমার জন্য প্রাপ্তিরও ছিল, অর্জনেরও ছিল। অনেক কিছু পাওয়ার কথা ছিল, অনেক স্বপ্ন ছিল, হাতছানি দিয়ে রাখার মতো খুবই কাছাকাছি। কিন্তু ভাগ্য অনেক কিছুই কেড়ে নিয়েছে আমার কাছ থেকে। এই বছরটায় আমি আমার বাবাকে হারিয়েছি। বাবাকে নিয়ে অনেক কিছু করার বাকি ছিল। স্বপ্নের একদম দ্বার প্রান্তে গিয়েও ফিরে আসতে হয়েছে। যেও অনেক স্বপ্ন পূরণ করতে পারিনি, এই আক্ষেপটা আজও বুকের ভেতর বার হয়ে থাকে। হ্যাঁ, মানছি স্বপ্নগুলো একদিন পূরণ হবে, কিন্তু বাবা থাকবেন না। তবে সবকিছুর পরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমার একজন মা আছেন। এইসব ভাঙ্গাগোড়া মাঝেই দিন শেষে আমি একজন মানুষ পেয়েছি, বন্ধুর মতো, আশ্রয়ের মতো। সেটা হচ্ছে আমার হাসব্যান্ড। বিয়ের পর থেকেই আমার ভালো খারাপ প্রতিটি মুহূর্তে যে মানুষটা আমাকে নিঃস্বার্থভাবে মানসিক সান্ত্বনা দিয়ে যাচ্ছে, সে হচ্ছে আমার হাসব্যান্ড। আমি প্রচন্ড ডিপ্রেশনের ভেতরে দিন কাটাই, তখন তুমি আমাকে সারা সপ্তাহ ব্যস্ত দেখেও সময় দাও। আমি একা বাসায় থাকি, মাথার ভেতরে অজস্র অদ্ভুত চিন্তা ঘুরপাক খায়। হঠাৎ করেই বাবাকে হারিয়েছি, সেজন্যই হয়তো মন ভেঙে যায়, কখনো আবার ঠিক হই। এমন অবস্থায় আমি দিন কাটাই। তবুও তুমি ক্লান্ত শরীর নিয়ে পুরো সপ্তাহ শেষে একটা দিন শুধুমাত্র শুক্রবার আমার জন্য রেখে দাও। আমাকে মানসিকভাবে শক্ত রাখতে তুমি সারা সপ্তাহ ব্যস্ত দেখেও একটা দিন আমাকে সময় দিয়ে আমাকে হাসাও, আমাকে বিনোদন দাও, আমাকে ঘুরতে নিয়ে যাও। আমি যে স্বভাবতই খুব হাসিখুশি চঞ্চল একটা মেয়ে, এটা আমার খুব কাছের মানুষেরাই জানে। কিন্তু হঠাৎ করেই ভেঙে পড়া সেই মানুষটাকে আবার স্থির করে রাখার পেছনে তোমার অবদান অপরিসীম। দিন শেষে আমি বুঝেছি সবাই পাশে থাকে না, সবাই বোঝেও না। কিন্তু তুমি দেখেছো নীরবে শক্ত হয়ে আমার পিছনে। আমি যেভাবে চেয়েছি তুমি আমাকে সেভাবেই রেখেছো। এই বছরের সব ক্ষতি, সব ব্যথার মাঝেও যদি কোনো প্রাপ্তি থাকে, সেটা হচ্ছে তুমি। তাই তোমার কাছে আমার কোনো কিছু চাওয়ার নেই, শুধু চাই তুমি যেন সবসময় ভালো থেকো, শুধু আমার সাথে। আমার মানুষ, আমার বন্ধু, আমার শক্তি। এই 31st নাইটে তোমাকে জানাই অনেক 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 বেশি ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। সবসময় এমনই থেকো।